এই মাটিগুলো আন্ডার কোনো তলায় দিতে যদি পারো জন দিচ্ছে একটা। এই জন ফালতে মাটি পয়সাতে কিনা মাটি লোকের দিয়ে লাভ নেই, বুঝলি? তো তুই একটা জন দিস করে আমি একটা দোকানি দুজন মিলে দুই দোকানি যা, ঠিক আছে? দুটো জন বলবো। সরে যা সরে যা সরে যা। না না সুবল আমি ভাড়া দিয়ে দিয়েছি, আমি লোন নিচ্ছি, ফেলে দেবো ওখানে হয়। জমলো বেটিরটা তুই একটা মাটি খেতে দিবি, ওই যে রড বেরিয়ে গেছে। ওই কালকে জন্য মানে নিয়ে সব তলা দিতে ওখানে মাটি। হ্যাঁ বাবু চালটা খুলে দিবা। যাও বাজারে রাখলে যাও। আর
ও বিম, চাপ নেই। এটা বিম আছে, এর বিম। কেটে দিলে তো হ্যাঁ হালকা করে কেটে দিলে পুরোটা